হেই গাইজ, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ। আজকে আমি একটা র্যান্ডম ভিডিও বানাতে যাচ্ছি। দুদিন আগে আমি bdshop.com থেকে একটি অর্ডার দিয়েছিলাম, মানে আমার ব্লগিংয়ের কিছু ইনস্ট্রুমেন্ট অর্ডার দিয়েছিলাম। একটু আগে কুরিয়ার থেকে আমাকে ফোন দিয়েছিল যে আমার অর্ডারটা চলে এসেছে। এখন আমি যাব সেখানে আমার অর্ডারটা রিসিভ করতে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের নতুন ব্র্যান্ড নিউ ব্লগ। আর অবশ্যই যদি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করবেন। তো আমি অলরেডি উঠে গিয়েছি রিক্সায়। এখন যাব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। ওখান থেকে পার্সেল রিসিভ করে আরেকটা কাজ আছে, সেটা সারবো। তো আপনারা তো দেখতে থাকুন।